হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই ভিডিওটি হলো ভিউয়ার্স, আপনারা কিভাবে আপনাদের ইউটিউব ভিডিওতে ভিডিওর নয়েজ রিমুভ করবেন। তো আপনার ভিডিওটি দেখতে বা শুনতে অনেক সুন্দর হবে। আপনার ভিডিও ভয়েসটি ক্লিয়ার হবে। তো আমি আমার ফোনের যে ক্যাপকাট অ্যাপ এডিটিং, তো সেই অ্যাপটি ওপেন করে নিলাম। তারপর নিউ প্রজেক্ট দিলাম, এখানে ক্লিক করার পর এখান থেকে আমি যে ভিডিওর এডিট করব, তো সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো আমার গ্যালারিতে চলে গেল। তো আমি এই ভিডিও এখান থেকে একটি সিলেক্ট করে নিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে দেখতেই পাচ্ছেন ভিডিওটি চলে এসেছে। তো এখন আপনি কি করবেন? আপনার যদি ভিডিওতে ভয়েস দেওয়া থাকে, তাহলে আপনি কিভাবে ভয়েসের নয়েজ রিমুভ করবেন? তো আপনার ভয়েসটি খুব সুন্দর এবং ক্লিয়ার শোনাবে। আপনার অডিয়েন্সরা দেখে মানে অনেক ভালো লাগবে আপনার ভিডিওটি। তো ভিউয়ার্স, তার জন্য আপনি ভিডিওর উপর ক্লিক করে এখান থেকে নিচের দিকে ডানে স্ক্রল করে আসবেন। তো স্ক্রল করে আসার পর এখানে দেখতে পাবেন একটি অপশন নয়েজ। তো এই অপশনটি আপনি ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ভিউয়ার্স, তো এই অপশনটির উপর ক্লিক করে দিবেন আপনি। ক্লিক করলে অলরেডি এখানে দেখতে পাবেন এরকম ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনি এই বাটনটি অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন ভিউয়ার্স। তো ক্লিক করার পর ভিউয়ার্স, আপনি যদি আলাদা ভয়েস আনতে চান, তো সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন? তো সেক্ষেত্রে আমি এখানে মানে অডিও একটি রেকর্ড আনবো আমি গ্যালারি থেকে। তো সেক্ষেত্রে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ভিউয়ার্স, এখান থেকে আমি ধরেন এখান থেকে একটি ভিডিওর ভয়েস নেব আলাদা। তো এখানে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এভাবে নিচে চলে এসেছে। তো আমি এই ভিডিওর সাউন্ড অফ করে দিলাম। তো এখন আমি এই নিচের যে ভয়েসটি, এটি নয়েজ রিমুভ করব। তো সেক্ষেত্রে এই অডিওর উপর ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল করে এই রিডিউস নয়েজ এই অপশনটিতে ক্লিক করে আপনি মানে এটির নয়েজ অফ করে দিতে পারেন ভিউয়ার্স। এইভাবে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু অফ করে দিলাম। তো এইভাবে কিন্তু আপনার ভিডিওর নয়েজ আলাদা যে সাউন্ড আসে আপনার ভয়েস ছাড়াও, তো সেই নয়েজ কিন্তু আপনি অফ করে দিতে পারেন এইভাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার এই ভিডিওতে কিন্তু আলাদা কোনো নয়েজ নাই। তো আপনারা এইভাবে কিন্তু অফ করে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও আপডেট নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।